So, hello guys, Assalamu alaikum. Welcome back to my another video. So today I am going to eat. So guys, আজকে আমি খাওয়ার মেনুতে যেগুলো নিয়েছি দেখতে পাচ্ছেন, গোটা একটা মুরগি ভুনা করে নিয়েছি এখানে। এটা গোটা একটা মুরগি ভুনা করে নিয়েছি, প্রায় 1 কেজি ওজন ছিল। তারপরে এটা পরিষ্কার করার পরে 1 কেজির কিছুটা কম। এখানে দেখতে পাচ্ছেন 4 পিস ডিম আছে, তারপরে ম্যাগি নুডলস, ম্যাগি মশলা নুডলস, আর এখানে আছে সালাদ, আর এখানে রেড এবং গ্রিন চিলি, লাল মানে লাল মরিচ এবং গ্রিন মরিচ, আর সাথে আছে পেঁয়াজ। তো খাওয়া শুরু করার আগে বলতে চাচ্ছি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আরও একটা রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটা একটু লং টাইম ওয়াচ করবেন, কারণ আমার ওয়াচ টাইমটা খুবই জরুরি। ওয়াচ টাইম এখনও প্রায় আমার 1600 ঘন্টা প্রয়োজন। সো এই জন্য বলছি ওয়াচ টাইমটা একটু বেশি করে করবেন। সো এখন তাহলে খাওয়া শুরু করছি। বিসমিল্লাহ। ভাজা আছে মাছ মাছ খা।
কখনো খা না ধরে খা এটা স্পেশাল একজনের জন্য রেখে দিলাম স্পেশাল আমার একটা মানুষ আছে তার জন্য নে তুই খা আমি খাই ধর চাবা একটা মুরগি কিন্তু আমি একাই খেতে পারি, হ্যাঁ পাশে আরেকজন আছে তাই চিন্তা করবো দিয়ে আমিও খাই। না চাবা তো গাইস এই যে রানটা আমি রাখলাম, বললাম একজন স্পেশাল মানুষ আছে আমার, সেই মানুষটা হলো আমার মেয়ে। আমি যখন স্টুডিওতে ভিডিও শুট করার জন্য রেডি হই তখন আমার মেয়ে বলেছে আব্বু আমার জন্য একটু রাখিও, এই জন্য তার জন্য আমি এই রানটা রাখলাম। শুকর আলহামদুলিল্লাহ। সো গাইস আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ ভিডিওটা একটু বেশি করে মানে বেশি ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমার ওয়াচ টাইম খুবই জরুরি, এখনো 1600 ঘন্টা ওয়াচ টাইম আমার প্রয়োজন। সো আজকের মতো এখানে দেখা হচ্ছে পরে আবার কোনো ভিডিওতে।